সেটি হলো অন্যদিকে মোদি এন্টারপ্রাইজ সাদা যাচ্ছে করে ক্রোমা আগে গো ইস্ট বেঙ্গল ফিয়ারলেস দলে খেলেছেন ক্রোমা স্ট্যানলি মোহন স্পোর্টিংয়ে খেলেছেন বল চলে গেল সরাসরি গোলরক্ষক কৌশিক রোমা বল চলে গেল মাঠের বাইরে বসিয়ে দাও না তো সাইডে দাঁড়াতে বলো দেখা যায় না লাইবেরিয়ার খেলোয়াড় এবং যাকে টিভির পর্দায় আপনারা নিয়মিত দেখেন ইস্ট বেঙ্গলের হয়ে আই লিগে খেলেছে এবং পিয়ারলেসের হয়ে কলকাতা লিগ চ্যাম্পিয়ন করিয়েছে সুযোগ সরাসরি গোলরক্ষক মন্ত্রী হেড করেছেন আলভেডো ক্রোমা স্ট্যানলি মোহন স্পোর্টিংয়ে খেলেছেন কিন্তু ইদ্রিস বলটিকে কর্নারের বিনিময়ে বিপদমুক্ত করলেন কর্নার কর্নার এক্ষেত্রে স্ট্যানলি সাদিক বরাবর আক্রমণ র্যামসি অ্যালবেডো স্ট্যানলি শট করেছেন এলোমেলো শট হেড করেছেন স্ট্যানলি দিব্যেন্দু পাত্র কোচি এরিয়ান দলের খেলোয়াড় এর আগে সাধারণ সমিতি দলে খেলেছেন সুজয় স্ট্যানলি ইয়াও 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 কিন্তু গোল করতে পারল না গোলটা হবে ওটা যখন বাইতন ঝামেলা হলে তখন এখান থেকে যখন দিতে একটু লাইভ টেলিকাস্টে বলে দাও হ্যাঁ লাইভ টেলিকাস্টে বিষয়ে যেটা আমরা বলছিলাম যে ইউটিউব চ্যানেল আজকে তো আমরা সবাই ডিজিটাল বা নেট নিয়ে আমরা সবাই সবসময় ঘাঁটি বলতে পারতে দলের হয়ে গোল করলেন মোদি এন্টারপ্রাইজ এক এক ইসমাইল অ্যাটেনশন ইসমাইল তুমি ইসমাইল অ্যাটেনশন স্পেকটেটার্স আর অল অফ ইউর ফ্রেন্ডস ডোন্ট ডু মুন্সি ওকে একটু বোঝাও স্ট্যানলি দিব্যেন্দু এবং স্ট্যানলি কম্বিনেশন কারণ দিব্যেন্দুর ফলসটা কিন্তু খুব অসাধারণ ছিল দিব্যেন্দু পাত্র এরিয়ান দলে খেলেন আজ এবছর সাত মাঠে নামলেন সামসাদ আলী সুজয় হয়ে কৌশিক বাদিক থেকে বড় আক্রমণ সামসাদ আলী কৌশিক ফরওয়ার্ড থ্রু কার্লস ক্রোমাস সামসাদ ইয়াও প্রতি আক্রমণ
Modi Enterprise, Stanley. 3-1. আমি এর সাথে সাথে সোহেল এন্টারপ্রাইজ এবং জেপি স্ট্যানলি একটু যোগাযোগ করার জন্য জেপি সুইট ক্রমা গুরুত্বপূর্ণ ফ্রিকিক সঠিক সিদ্ধান্ত এবং কিন্তু দেখেছে সুতরাং সে এসে ডিফেন্সে দু মিনিট যে অতিরিক্ত সময়ের খেলা চলছে সেইটার জন্য কৌশিক বংশী লম্বা শট কৌশিক খেলা পুরে থাকবে শট এলোমেলো শট এটা বল স্ট্যানলি ইউ হ্যাভ বিন সিলেক্টেড ম্যান অফ দ্য ম্যাচ প্লিজ কাম এই ম্যাচে ম্যান অফ দ্য ম্যাচ সিলেক্ট হয়েছে স্ট্যানলিকে অনুরোধ করবো আই লাইক টু ওয়েলকাম অন দ্য স্টেজ স্ট্যানলি প্লিজ কালেক্ট ইউর ম্যান অফ দ্য ম্যাচ অ্যাওয়ার্ড স্ট্যানলি